আসসালামু আলাইকুম। রমজান স্পেশাল আজকের এই পর্বে কুকিং স্টুডিওর আয়োজন হচ্ছে সবার প্রিয় ইফতারের রেসিপি এবং এটা হচ্ছে বিফ হালিম। এই হালিমটা একদম সহজভাবে তৈরি করে দেখাবো আর খুবই শর্টকাট এই কারণে বলছি কারণ আজকে আমি বাজার থেকে কিনে আনা যে হালিম মিক্সের প্যাকেট সেই হালিম মিক্স দিয়েই হালিমটা তৈরি করব। তবে এটা খেতে কিন্তু হবে ঠিক রেস্টুরেন্ট থেকে কিনে আনা হালিমের স্বাদে। হালিমের মিক্সের প্যাকেট খুললে আপনারা দুইটা প্যাকেট পাবেন। একটা বড় প্যাকেট যেটার মধ্যে ঠিক এরকম চাল ডালের মিশ্রণ থাকবে। এটাকে ভিজিয়ে রাখতে হবে পানি দিয়ে। আমি যেটা করি হালকা গরম পানি দিয়ে ভিজিয়ে রাখি। এতে করে এটা অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হয় না। খুব তাড়াতাড়ি এই চাল ডালটা তখন ফুলে ওঠে। এটা ভিজতে থাকবে এবং অন্যদিকে আমি যেটা করব মাংসটা রেডি করব। মাংসটা রেডি হতে হতে এটাও কিন্তু ভিজে যাবে, তাই এই কাজটা আগেই সেরে ফেললাম। হালিম মিক্সের প্যাকেটে আরেকটা ছোট প্যাকেট পাবেন যেটার মধ্যে হচ্ছে হালিমের মশলা। আপনারা যে কোনো ব্র্যান্ডের হালিম মিক্স কিন্তু এই একই পদ্ধতিতে রান্না করতে পারবেন। এবার নিয়ে নিলাম মাংস রান্নার জন্য আধা কাপ তেল, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তেল একটু বেশি লাগে, এটা দেখে কেউ ভয় পাবেন না। এরপরে দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি, একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি 3 টুকরো এলাচ এবং 3-4 টুকরো লং। এখন এটাকে ভেজে নিতে হবে। হালকা একটু যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে দিয়ে দিলাম আদা বাটা প্রায় 3 টেবিল চামচ, রসুন বাটা এখানে আছে 1.5 টেবিল চামচের মতো, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি আমি আধা চা চামচ, মরিচের গুঁড়া আমি স্বাদ অনুযায়ী ব্যবহার করছি। এছাড়াও আমি ধনিয়ার গুঁড়া ব্যবহার করব আধা টেবিল চামচের মতো এবং জিরার গুঁড়া আধা টেবিল চামচ। হালিম মিক্সের যে মশলাটা আছে সেই মশলাটা নেয়ার পরে সেখান থেকে আমি 2 ভাগ মশলা এখন ব্যবহার করছি, আরেক ভাগ আমি তুলে রেখে দিচ্ছি। এই মশলার মধ্যেই কিন্তু সব কিছুই আছে, তারপরেও আরেকটু এক্সট্রা মশলা ব্যবহার করলে হালিমের স্বাদটা খুবই ভালো আসে। তাই আমি যা যা মশলা ব্যবহার করেছি আপনারাও চেষ্টা করবেন সেই মশলাগুলো ব্যবহার করতে। আর সবগুলো মশলা দেওয়ার পরে সামান্য একটু পানি দিয়েছি, এতে করে মশলাগুলো আর পুড়ে যাবে না। আর এই দিকে দেখেন আমি মাংসটা দেখিয়ে দিচ্ছি। মাংসটা কিন্তু হাড় এবং চর্বি সহ নিয়েছি, এতে করে হালিমটা খেতে খুব ভালো হয়। এবার যে মশলাটা রেডি করেছি চুলায় ভুনে ভুনে সেই মশলাটার মধ্যে মাংসটা দিয়ে আরও কিছুক্ষণ ভুনে নিব। এতে করে মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটাও চলে যাবে এবং মাংসটাও ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। আমি প্রায় 15 মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিয়েছি পানি। আমি প্রায় 1.5 কাপের মতো পানি দিয়েছি। আপনারা যতটুকু সিদ্ধ হতে পানি প্রয়োজন ঠিক ততটুকু পানি ব্যবহার করবেন। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর মাংসটা পুরোপুরি ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। মাংসটা সিদ্ধ হয়ে তেলটাও ভেসে উঠেছে, অতিরিক্ত পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি যেটা করব এর মধ্যে চাল ডালের যে মিশ্রণটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এবং সেটার মধ্যে যে অতিরিক্ত পানি আছে সেই পানি সহই আমি দিয়ে দিলাম। এখন এই সব কিছু নেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার এই পর্যায়ে আমি 4 কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। আপনারা কিন্তু খেয়াল করেছেন আমি গরুর মাংস রান্না করার সময় লবণ দেইনি, কারণ প্যাকেট মশলায় যে লবণ আছে সেটাতেই হয়ে গিয়েছে। কিন্তু এখন ডালের জন্য আরেকটু লবণ ব্যবহার করছি। তাই লবণটা যখন দিবেন, যেহেতু প্যাকেট মশলায়ও লবণ থাকে, একটু বুঝে ব্যবহার করবেন যেন কোনোভাবে লবণের পরিমাণটা বেশি না হয়ে যায়। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিব। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় আধা ঘন্টার মতো রান্না করব। আপনাদের আরেকটু কম বেশি সময়ও লাগতে পারে। এই যে দেখেন ডালটাও সিদ্ধ হয়ে গেছে, তেলটাও কিন্তু উপরের দিকে একটুখানি ভেসে উঠেছে। এবার বাকি মশলাটাও দিয়ে দিলাম কারণ ডালটা সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আরও কাঁচামরিচ এবং কাঁচামরিচটা আমি আস্ত দিয়েছি, এতে করে ঘ্রাণ ছড়াবে, তবে এটা কোনো ঝাল ছড়াবে না। সব কিছু আবারও মিশিয়ে নিয়ে চুলার আঁচটা এখন একদম কমিয়ে আমি এটাকে জাল করেছি প্রায় আরও 15 মিনিট। ডালটা কিন্তু হয়ে গেছে, এটা একটু পাতলা অবস্থাতেই নামাবো কারণ সামান্য একটু ঠান্ডা হওয়ার পরে এটা আরো ঘন হয়ে আসবে। এছাড়াও আরো কিছু উপকরণ লাগবে, কি কি উপকরণ নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আছে কাঁচামরিচ কুচি, আদা কুচি, লেবু, শসা কুচি, ধনিয়া পাতা কুচি। এছাড়াও লাগবে পেঁয়াজের বেরেস্তা।
এই জিনিসগুলো দিয়ে আসলে হালিম খেতে হালিমের টেস্টটাই চেঞ্জ করে ফেলে। এবার একটা সার্ভিং ডিশে আপনারা সার্ভ করে চাইলে ওপরের দিক থেকেও সব কিছু ছিটিয়ে তারপরে আপনারা পরিবেশন করতে পারেন, আবার চাইলে সাইডে রেখে হালিমটাকে একটা বাটিতে সার্ভ করে পরিবেশন করতে পারেন, যে যার মতো কম বেশি যতটুকু খাবে মিক্স করে তারপরে খাবে। এভাবে করে হালিম তৈরি করে দেখবেন, খুবই শর্টকাট পদ্ধতি কিন্তু খেতে দারুণ। আর এই যে দেখেন ঠান্ডা হওয়ার পরে কিন্তু হালিমের কনসিস্টেন্সিটাও ঠিক হয়ে গেছে। আজ তাহলে বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।